এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট। গুড মর্নিং, ওয়েলকাম টু মাই আনাদার ভিডিও। তো ফটোগ্রাফি শুরু করেছি। এখন আসছি আমি আমাদের গ্রামে এসেছি ফটোগ্রাফি করার জন্য। তাও যতটুকু পাচ্ছি ক্লিক করছি। এখন মাঠে কটা ময়না ছিল, ময়না খাবার খুঁজছিল, কোনো পোকা টোকা হয়তো ধরছিল, সেগুলো ফটো তুলেছি। আর দেখি আর কি ফটো তুলি না তুলি সময় দেখাচ্ছি। এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট। তো গাইস, এখানে একটা আমি যেহেতু নতুন বার্ডিং ফটোগ্রাফি করছি, যেহেতু আমি সব পাখি ভালো করে নাম জানি না, আস্তে আস্তে জানাবো তোমাদের। তবে আমি ডিসপ্লেতে রেখে দেবো যে এটা কোন পাখি এটা কোন পাখি। তো আমি এখনই একটা ভালো একটা পাখি পেলাম, শর্ট কিছুগুলো শর্ট পেলাম, 4-5টা শর্ট পেয়েছি মোটামুটি। তার মধ্যে দেখতে হবে কোনটা ভালো এসেছে। তো হেভি লাগছে, মানে তোমাদের ডিসপ্লেতে দেখাচ্ছি, দেখো। তো দেখি আর কি পাই, তোমাদের সব শেয়ার করছি। এই যে উপরে একটা বাসা আছে, এই গাছে একটা উপরে বাসা আছে, পাখি কল দিচ্ছে, কিন্তু এত ঝোপঝাড় যে বোঝা যাচ্ছে না যে পাখিটা কোথায় আছে। তবে সামনে কোথাও আছে, একটা কল দিচ্ছে। দেখি এক মিনিট। সামনে কোথাও আছে। আর এই গাছটা দেখছো, এই গাছে একটা বাসা রয়েছে। আমি অনেকক্ষণ ধরে ফলো করলাম, কিন্তু বাসাতে কোনো পাখি আসছে না। হয়তো বাসাটা ভেঙে গেছে, বা কিছু একটা কারণে পাখি আসছে না, বা এখন আসার টাইম নয়, আমি জানি না ঠিক সে মতো। তো সেরকম কিছু ব্যাপার। তো একটু বাইরের দিকে যাই। আর এই যে এঁটেল মাটির রাস্তা, পুরো চটিগুলোতে পুরো একদম মাটি জমে গেছে পুরো। দেখি ক্লিয়ার করি। আমি এখন একটা মাঠের ধারে বসে আছি, দেখি যদি কোনো পাখি টাকি পাই। তো এই সামনে মাঠে একটা মনে হচ্ছে একটা রয়েছে পাখি। তো দেখা যাক। আমাকে মনে হয় সামনে আরও এগোতে হবে, কারণ এখান থেকে অতটা ফোকাস যাবে না, সম্ভব নয়। তাও ট্রাই করছি, দেখা যাক কি পাই কিনা। একটু সামনের দিকে এগোনো যাক। আর যা গরম, হাফ প্যান্ট পরে এলাম আমি, যা গরম। সামনের দিকে এগোনো যাক, দেখি পাখিগুলো উড়ে যেন না যায়। সামনে আছে, আমাকে দেখে যেন উড়ে না যায়, এতটুকুই। আবার যাবো না, সামনে অনেক সামনে চলে এসেছি, অনেক সামনে। পাখিদের ডিস্টার্ব না করে যত দূর কাজ করা যায় আর কি। বেশ কিছু ভালো শট পেয়েছি, মানে মন খুশি করার মতন বেশ কিছু ভালো শট পেয়েছি। এখনও চেষ্টা করছি আরও কিছু ভালো শট নেওয়ার। তো পাখিগুলো এক জায়গায় কিছুতেই বসে থাকে না, ইচিল বিচিল করে উড়ে বেড়ায়। তো আর একটু সামনে গিয়ে একটু ক্লিয়ার ছবি নেওয়ার চেষ্টা করছি।
তো মনে হচ্ছে এবার ছবিগুলো ক্লিয়ার পাবো। আচ্ছা, পাখিগুলো যে মাঠের মধ্যে যে পোকাগুলো আছে, ছোটো ছোটো পোকাগুলো, সেগুলো ধরে ধরে খাচ্ছে, উড়ে যাচ্ছে, ধরে খাচ্ছে, আবার এসে ওই ডালটাতে বসছে। যাই হোক, মন ভালো করে দেওয়ার মতন ফটো পেলাম আর ভিডিও পেয়েছি, সেটা তোমাদের দেখাচ্ছি। ওইদিকে গেলাম, দেখলাম যদি কিছু পাওয়া যায়, তো ওইদিকেও কিছু নেই আপাতত। তো আজ পর্যন্ত এতটাই, টাটা বাই বাই। আবার অন্যদিন অন্য কোনো ব্লগ নিয়ে আসছি তাড়াতাড়ি ফিরে। তো যারা নতুন নতুন আছো তার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর এই ভিডিওটা লাইক কমেন্ট করে দিও কেমন লাগলো ভিডিওটা, এরকম ভিডিও আরও চাই কি না সব কমেন্ট করে জানিও। বাই।